হঠাৎ চড়ে গেছে রাজধানীর মুরগির বাজার। একদিনের ব্যবধানে কেজিতে 30 টাকা বেড়ে 230 থেকে 235 টাকায় বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। বাড়তি ডিমের বাজারও। এই মুহূর্তে কারওয়ান বাজারে আছেন রিপোর্টার কামরুল হাসান সবুজ, সরাসরি যাচ্ছে তার কাছে। রাজধানীর বাজারে যে মুরগির দামটা হঠাৎ করেই চড়ে গেছে, যদিও মাসখানেক ধরেই 200 টাকার আশেপাশে ছিল ব্রয়লার মুরগির 1 কেজি ব্রয়লার মুরগির দাম। সেই দামটা আজকে বাজারে এসে যেটা শোনা যাচ্ছে বা ক্রেতা বিক্রেতারা যেটা বলছেন 230-240 টাকা, কোথাও কোথাও অবশ্য 220 টাকাতেও মিলছে 1 কেজি ব্রয়লার মুরগি। এই যে দাম বৃদ্ধি, সেই দাম বৃদ্ধির কারণ হিসেবে সবসময় আসলে আমরা এই বাজারে আসলে যেটা খুচরা পর্যায়ের বিক্রেতারা বলে থাকেন, তারা বেশি দামে কিনেন, বেশি দামে বিক্রি করেন, বা যে দামে কিনেন তার সাথে কিছু টাকা লাভ করে তারা বিক্রি করেন। এবং এর সাথে তারা আরেকটি বিষয় যেটা বলছেন যে লাগাতার আসলে খাদ্যের দাম বৃদ্ধি এবং মুরগির বাচ্চার দাম বৃদ্ধির কারণে ঠিক সেইভাবে বিগত দিনে মুরগির দাম না পাওয়ায় অনেক খামার বন্ধ হয়ে গেছে, যাতে আসলে সরবরাহের টান পড়েছে এবং সেই সরবরাহের টান পড়ারই আসলে এখন মাসুল গুনতে হচ্ছে ক্রেতাদের। তো সেই জায়গা থেকে তাদের পরামর্শ আসলে যে খাদ্যের দাম বৃদ্ধি বা নানান সময় যে উৎপাদন খরচ বৃদ্ধির যে বিভিন্ন পর্যায়ে রয়েছে, সেখানে আসলে তদারকি করে যৌক্তিকতা নিরূপণ করা দরকার। না হলে আরো খামার বন্ধ হয়ে পরবর্তীতে এই মুরগির বাজারটা আসলে কোথায় গিয়ে ঠেকবে, চড়া দামের বাজার, সেটা আসলে তারা এখন বেশ শঙ্কার মধ্যে রয়েছেন। একইভাবে যে শুধু ব্রয়লার মুরগি না, দাম কিন্তু বেড়ে গেছে, সোনালী মুরগির দামও বেড়ে গেছে। যে সোনালী মুরগির দাম গত সপ্তাহে ছিল 260 টাকা, 270 টাকা, সেটা আজকের বাজারে আমরা দেখেছি তাদের মূল্য তালিকা এবং ক্রেতাদের সাথে কথা বলে জেনেছি যে 330 টাকা, 320 টাকায় ঠেকেছে। অর্থাৎ মুরগির দাম কিন্তু বেড়ে যাচ্ছে এবং সেই বৃদ্ধির আসলে যৌক্তিকতা নিরূপণ করা খুবই জরুরি। আমরা কিছুদিন আগেও যে বাংলাদেশ পোলট্রি খামার অ্যাসোসিয়েশন যেটা আছে, সেখান থেকে কিন্তু বলা হচ্ছিল যে লোকসানে পড়ে অনেক খামার বন্ধ হয়ে গেছে। গত 1 বছর অন্তত 1.5 লাখ খামারের মধ্যে 1 লাখের কাছাকাছি খামার বন্ধ হয়ে গেছে। আসলে তার একটি চাপ বাজারে পড়বে, তারা সংখ্যার কথা বলছিলেন, সেই সংখ্যাটাই আসলে এখন বাস্তবে রূপ নিয়েছে। একই সাথে কিন্তু ডিমের বাজারটাও চড়া। 1 সপ্তাহের ব্যবধানে ডজনে 5 টাকা করে ডিমের দাম বেড়ে গেছে। সেই ডিমের দাম এখন যেটা বিক্রি হচ্ছে, লাল ডিম 140 টাকা ডজন এবং সাদা ডিম বিক্রি হচ্ছে 135 টাকা ডজন হিসেবে। এবং এই বাজারেও কিন্তু সরবরাহ সংকট দেখা দিয়েছে, অর্থাৎ যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ যোগান মিলছে না বলে বিক্রেতারা জানাচ্ছে। তো সেই সব জায়গা থেকে আসলে সরকারের তদারকিটা বাড়ানো দরকার, ক্রেতা বিক্রেতা উভয়ের দাবি। তো আমার কাছে রাজধানীর বাজার থেকে এই মুহূর্তে ডিম মুরগির দরদাম এবং সরবরাহ যোগানের চাহিদা যোগানের সবশেষ খবর ছিল। আমরা সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর কারওয়ান বাজারে।